রাধে রাধে। আজ আমি বলবো গুঞ্জমালা সিকিপুচ্ছের পূর্ব বিবরণ। মুনি বলে শুনো, পাণ্ডু বংশ নরপতি, গুঞ্জমালা সিকিপুচ্ছ অপূর্ব ভারতী। ব্রহ্মপুরাণেতে ব্রহ্মখণ্ডে লিখন, কহিব তোমারে রাজা করহ শ্রবণ। একদিন দেব ঋষি বিরিঞ্চি সদন, তদগত চিত্রমুনি কইল জিজ্ঞাসন। সিকিপুচ্ছ গুঞ্জবালা নুপুর বাঁশুরি, অঙ্গের ভূষণ করিলেন চক্রধারী। যার পদরণু বাঞ্ছি হইন উদাসীন, নিরবধি সেবি যারা হয়ে দিনহীন। এত কষ্টে তথাচ অপ্রাপ্ত যেই জন, অন্য কি কামলা সদা বাঞ্ছে যে চরণ। আমার সভা হতে শ্রেষ্ঠ এ চারি ভূষণ, সমাদরে অঙ্গে প্রভু করিলা ধারণ। এই চারি জনেতে কিবা তপস্যা করিল, পুণ্যভম্ম নিরঞ্জনে অনাসে পাইল। এই তত্ত্বপিতা আমি জিজ্ঞাসি তোমারে, কৃপা করে বিস্তারে কহিবে আমারে। নারদের বচনে লোকেশ কিছু কয়, এসব নিগূঢ় তত্ত্ব ব্যক্তযোগ্য নয়। আপনি অচ্যুত ইহা গোপনে রাখিল, এই তত্ত্ব প্রকাশিতে আজ্ঞা নাহি দিল। তবে ভক্তিযোগে এই গুণের ভাজন, প্রভুর সাধক যেই সর্বসুলক্ষণ। পুণ্যের জলধি যেই অতি শুদ্ধমতি, সর্ববিঘ্ন পরাজিত জিতেন্দ্রিয় অতি। হেন জন হলে তত্ত্ব কহিতে উচিত, অন্যজনে ব্যক্ত ইহা নহে কদাচিৎ। তুমিও মানস পুত্র কৃষ্ণপরায়ণ, জিতেন্দ্রিয় শুদ্ধমতি যোগের ভাজন। ভক্তিযোগ পূর্ণভাবে আছো তোমাতে, সেই কারণে এই তত্ত্ব কহিব নিশ্চিতে। শ্রবণ করিয়া তুমি গোপনে রাখিবে, কদাচিৎ অন্যজনে ব্যক্ত না করিবে। এত বলি বিরিঞ্চি পূর্বের কথা কয়, ভক্তিযোগে মহামুনি শ্রবণ করয়। ব্রহ্মা নারদ সম্পাদেই অবান্তর, প্রকাশ না পাইল তাতে শুনো নরভর। এই সব নিগূঢ় তত্ত্ব ব্রহ্মপুরাণেতে, তুমি পুণ্যবান তাই কহিনু তোমাতে। তব সম মহাশ্রোতা ভক্তির ভাজন, না হইল না হবে আর ভারতে কখন। কমল কলিকা সময় সব কথন, তাহাতে আদিত্য তুমি হইলে রাজন। তোমা হতে ভক্তি তত্ত্ব প্রকাশ পাইল, নরলোকে নিস্তারের উপায় হইল। গুঞ্জমালা সিকিপুচ্ছ আদি বিবরণ, নুপুর ও বাঁশুরি তত্ত্ব শুনহ রাজন। নারায়ণ ন্যায়ধানী শক্তি হতে রায়, জন্মিলেন মহাদেবী যার পর নাই। সর্বলক্ষ্মীময়ী দেবী প্রভু মহিষী, নিজাংশে সিজিলা 16 সহস্রেক রূপসী। নিত্য সিদ্ধা সেই সব শুনেছে রাজন, সর্ব সমর্থারতিতে সদা মগ্ন নারায়ণ। যুবক রতিতে মগ্ন যুবতীর সনে, গোলক অবধি বিহরয় সর্বজনে। সকলে শ্রেষ্ঠ রাধা ঈশ্বর প্রেয়সী, 16 সহস্রেক হল তাহার নিজ দাসী। সমর্থার্থীতে সবে ঈশ্বরের ভজিল, অতিশয় প্রিয় প্রভু প্রেম রাড়াইল। দেখিয়া সকল প্রেম নির্জন বিহার, অর্ক ইন্দু উথলিল প্রেম পারাবার। রাধা প্রেমে মগ্ন হয়ে নিশাদীনপতি, সেই প্রেমে ইচ্ছিয়া ঈশ্বরের করে স্তুতি। সদাই শ্রীকৃষ্ণ অঙ্গে অঙ্গ মিশাইয়া, থাকিব ইহাই মনে বাসনা করিয়া। ক্ষীর সমুদ্রে গিয়া তপস্যা করিল, দেব মানে 12 বৎসর বয়ে গেল। করিল কঠোর তপ কি কহিব তাই, হেট মাতা বা তাহার ঊর্ধ্ব 2 পায়। চন্দ্র সূর্য তপ দেখি যতেক নির্জরা, মহাভয়ে সকলে হইল দিশাহারা। দেববৃন্দ লই ইন্দ্র হংসধ্বজে কয়, রবি শশী ইন্দ্রত্ব লইবে মহাশয়। তপস্যা কর এদয়ে ব্রহ্মাণ্ড অদ্ভুত, শুনি তপ ভঙ্গে ব্রহ্মা করিল বহুত। অশেষ প্রকারে শক্তি করে দেবগণ, কোনো মতে নহিল সে তপস্যা ভঙ্গন। দেখিয়া অদিতি সুত উন্মনা হইল, মহাতপ করি নারায়ণে জানাইল। স্তব করি বলে প্রভু শুনো অচ্যুত, চন্দ্র সূর্য তপস্যায় সবে ভয়যুত। অমরে আশ্বাস দিয়া করিয়া অভয়, রবি শশী নিকটে গেলেন বিশ্বময়। তপস্যা হইল পূর্ণ কহে নারায়ণ, অতপর বর মাগিল ওই 2 জন। শ্রীকৃষ্ণে দেখিয়া ধয়ে করিল পুনতি, গীতাঞ্জলি অষ্টাঙ্গ লোটায় পরীক্ষিতি। মনের মানুষ তবে কহে 2 জন, যদি প্রভু করিলেন কৃপা বলকন। শ্রীমতী যেমন তোমার হৃদি পরে ধরে, সেই মতো প্রেম প্রভু কর দুহাকারে। সতত লইব তব অঙ্গ সমীরণ, এই বর কৃপা কর দেব নিরঞ্জন। এতে শুনিয়া তবে কমলার প্রতি, প্রসন্ন হইয়া কবে প্রভাকর প্রতি। শুনো ভাই তপস্যা কর সম্বরণ, এখন আমারে না পাইবে কদাচন।
দাপরের সন্ধিযুগে অবতার হব, বজ বৃন্দাবনে বহু বিহার করিব। রাধা দিয়ে 16 রমণী, জন্মিবে বজেত হয়ে গোপীর নন্দিনী। তাহা সভা লয়ে যাবে বনে বিহরিব, তখন তোমারে আমি কণ্ঠতে ধরিব। বৃন্দাবনে অপকট নবগুঞ্জ হবে, গুঞ্জলতা হয়ে তুমি কুঞ্জে ঘেরি রবে। পদ্মরাগ মণিবর্ণ হইবে তোমার, সেই গুঞ্জা লয়ে আমি বানাইব হার। গুঞ্জমালা হই তুমি হইবে স্ত্রী জাতি, কণ্ঠেতে ধরিব তোমার শুনো দিনপতি। রাধার কি প্রেম ইচ্ছা করা হয় তখন, তপন তোমাদের কি লুব্ধ হয়ে রাধিকার মন। ত্রিভুবনে যতে কাছে বধূ চয়, নাগ নর গন্ধর্ব কিন্নর সুরবয়। তোমা দেখি সর্বজন মোহিত হইবে, বিপিন সবাই অঙ্গ মদনে জারিবে। এক অংশে সূর্য তুমি হইবে উদয়, এক অংশে বৃন্দাবনে হবে গুঞ্জাময়। কৃষ্ণ অবতারে মাত্র করিব ধারণ, তদন্তে মোর আর না হইবে ভাজন। বজগোপী মনোবাঞ্ছা পুরাব যখন, তোমার মানস পূর্ণ হইবে তখন। শুনি সূর্য আনন্দে আপনা পাশরে, বরলবি গেল তবে অমর নগরে। এক অংশ গগনেতে করায় উদয়, এক অংশ বৃন্দাবনে গুঞ্জালতা হয়। সেই গুঞ্জালয়ে প্রভু গাঁথিলেন হার, গলেতে ধারণ করিল ত্রিভুবন সার। চন্দ্রের চাহিয়া তবে বলে বিশ্বময়, আর না তপস্যা কর কষ্টপ্ত নয়। বৃন্দাবনে কাম্যবনে মথুরা মণ্ডলে, তথায় যাইয়া জন্মলহ সিকিকুলে। স্ত্রী অংশ না হবে তুমি পুরুষ হইবে, সিকিপুচ্ছ উপরেতে বিরাজ করিবে। চন্দ্রের আকার হবে সুনির্মল অতি, অর্ধ ঊর্ধ্ব বেষ্টিতে যে অরুণ আকৃতি। সূর্য হইতে উচ্চপদ দিলাম তোমাকে, সেই পুচ্ছ লয়ে আমি ধরিব মস্তকে। রত্নময় মুকুট যে শোভিবে মস্তকে, তাহার উপরে আমি ধরিব তোমাকে। মস্তকে মোহনচূড়া তব নাম হবে, ত্রিভুবন মহিতে যে অপাঙ্গে হেরিবে। যোগীন্দ্র মুনীন্দ্র যে ফণীন্দ্র ইন্দ্রজিৎ, দেবাসুরে নাগনরে হইবে মূর্ছিত। স্থাবর জঙ্গম নদ নদী সরোবর, পশুপক্ষী আদি যে হেরিবে পুচ্ছবর। তব রূপ মগ্ন হয়ে যত বধূ চয়, সর্বত্যাগী হইবে ত্যাজিবে লজ্জা ভয়। ব্রজমণ্ডলেতে কৃষ্ণ অবতার হব, তব পুচ্ছ ছাড়া করি মস্তকে ধরিব। তব পুচ্ছ চূড়া করি মস্তকে ধরিব। কৃষ্ণ অবতারে মাত্র করিব ধারণ, আর অন্য অবতারে করিব বর্জন। একাংশে উদয়চন্দ্র করিবে গগনে, এক অংশ সিকিপুচ্ছ হবে বৃন্দাবনে। শুনিয়া তো সুধাকর আনন্দ হইল, সিকিপুচ্ছ গ্রহকলা তখন জন্মিল। সেই পুচ্ছ লয়ে প্রভু মদন মোহন, মুকুট অগ্রেতে করি হরি করিল ধারণ। গুঞ্জবালা সিকিপুচ্ছ শুনিলে রাজন, বাঁশুরীর নুপুর তত্ত্ব করহ শ্রবণ। রাধে রাধে।